নমস্কার বন্ধুরা, বাবাইদার আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যাব নেতারহাট থেকে পালামু রিসোর্ট। পাহাড়, নদী, জঙ্গলে ঘেরা ঝাড়খণ্ড আপনাদের দেখাচ্ছি। তো এই যেতে যেতে আমার ডান দিকে এই নদী, জঙ্গলের ভিতরে আমরা একটু থমকে দাঁড়ালাম। আমাদের যেতে যেতে রাস্তার ঠিক বাঁ দিকে আমরা অ্যারো পেলাম, সামনেই রয়েছে মিরচাইয়া জলপ্রপাত। তো আমরা দেরি না করে চলে গেলাম মিরচাইয়া জলপ্রপাতের কাছে। এই মিরচাইয়া জলপ্রপাত লাতিহার জেলার গারু ব্লক থেকে কিছুটা দূরেই অবস্থিত। এটি বেতলা ফরেস্ট যে রয়েছে, ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প রয়েছে, তার আওতার মধ্যে এটি অবস্থিত। এটা আমরা যে কোয়েল নদী পার করে এলাম, এই কোয়েল নদীর গতিপথের কোনো একটা ছোট উপনদীর ওপর এই জলপ্রপাতটি অবস্থিত। এটা যদিও খুব বড় কোনো জলপ্রপাত নয়, এটি ছোট একটি জলপ্রপাত। তো এর চারপাশে বড় বড় কালো গ্রানাইট লাভা দ্বারা, পাথর দ্বারা গম্বুজ হয়েছে, তার উপর দিয়ে জলের ধারা প্রবাহিত হয়েছে। চলুন আর দেরি না করে আপনাদের নিয়ে যাই সেই মিরচাইয়া জলপ্রপাত দেখাতে। এখানে ঢুকতে গেলে এন্ট্রি ফি কাটতে হয়, ন্যূনতম 10 টাকা করে। সেই এন্ট্রি ফি আমরা প্রত্যেকে দিয়ে চলে এলাম। এখানে সুন্দর একটি দেখুন ম্যানমেড ব্রিজ বানানো, খুব সুন্দর লাগে এটি দেখতে। আর এখান থেকেই জলপ্রপাতের পুরো ভিউটা একদম দেখতে পাবেন। জাস্ট ডান দিকে যখন আমরা তাকাবো, এই জলপ্রপাতের পুরো ভিউটা আমরা আপনাদের দেখাবো। এটি বাঁ দিকে জাস্ট এই দিক থেকে আমরা এসেছি, দেখিয়ে দিলাম। এরপর থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে ডান দিকে দেখাবো। দেখুন এই যে জলপ্রপাতটি, এই শুরু নিচে থেকে ওপর পর্যন্ত জলপ্রপাত। খুব বড় জলপ্রপাত না, আপনাদের আগেই বলেছি, ছোট্ট জলপ্রপাত। এই পাথরের ওপর দিয়ে হালকা, যদিও আমরা গিয়েছিলাম নভেম্বর মাসে, জলের পরিমাণ খুবই কম ছিল। পাশে বসে ঝর্ণাকে উপভোগ করে দেখার জন্যে বেঞ্চ রয়েছে এখানে, ডান দিক বাঁ দিক দুদিকেই বেঞ্চ রয়েছে। চলুন এখানে আপনাদের কিছুটা চারপাশটা দেখিয়ে দিই। চারপাশটা দেখি ভালো করে দেখিয়ে দিয়ে তারপর আপনাদের নিয়ে যাব পরের ডেস্টিনেশনে। মিরচাইয়া জলপ্রপাতে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এই যে আবার একটা কোয়েল নদীর উপর ব্রিজটা পড়েছে, দেখুন চারপাশটা কত সুন্দর, চারিদিকে সবুজে সবুজ হয়ে আছে। যেদিকেই তাকাবেন সেদিকেই সবুজ, একদম জঙ্গলের, আর দূরে উঁচু উঁচু পাহাড়ের রাশি। সত্যি জায়গাটা দেখলে মন এমনিতেই ভরে যায়। চলুন আর দেরি না করে এইখান থেকে এবার আমরা এগিয়ে যাই আমাদের গন্তব্যের উদ্দেশ্যের দিকে। আমরা এখান থেকে রওনা দিলাম। দেখুন এটা দেখতে তো আমার সব থেকে খুব বেশি ভালো লাগে, এটা সব থেকে বেশি রোমাঞ্চকর বাইকে লাগে। রাস্তার উপর দিয়ে জলের ধারা প্রবাহিত হয়ে যাচ্ছে, তার উপর দিয়ে আমরা বাইক নিয়ে যাচ্ছি। আমরা জানতাম না যে এটা জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা, এখানে পশু পাখিও দেখা যেতে পারে। এটা আমরা পরে জেনেছিলাম যে এই রাস্তা দিয়ে গেলে পশু পাখিও অনেক দেখা যায়। যাই হোক, আমরা এই জঙ্গলের মাঝখান দিয়ে যে কালো পিচের রাস্তা গিয়েছি, তার উপর দিয়ে আমরা চললাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা সবাই একসাথে যাচ্ছি আর পরিবেশটাকে উপভোগ করতে করতে যাচ্ছি। চারপাশে সবুজ জঙ্গল, আর এই একটার পর একটা আমাদের জলের ধারা প্রবাহিত হয়ে যাচ্ছে রাস্তার উপর দিয়ে, তার উপর আমরা ক্রস করে যাচ্ছি। এটা সত্যিই বাইক রাইডারদের জন্য খুবই রোমাঞ্চকর জিনিস। একবার যারা বাইক রাইডে গিয়েছে তারাই জানে যে এইভাবে জলের স্রোত পার হয়ে যাওয়ার উপর দিয়ে বাইক নিয়ে যাওয়ার মজাটাই আলাদা। যাই হোক, জঙ্গল একবারে নিস্তব্ধ বলবো না, পাখির ডাক কানে আসছে, সেই তার উপর দিয়ে আমরা বাইক চালিয়ে নিয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, একটা জিনিস, এখানে কিন্তু হর্ন না বাজানোই ভালো বারে বারে। তো সেই নিস্তব্ধতা উপভোগ করতে করতে জঙ্গলের বুক চিরে যাওয়াই সব থেকে ভালো, তাহলে পরিবেশটাকে উপভোগ করা যায়
আর সুন্দর যাওয়াও যায়। এই যে আপনাদের একটু আগে বলছিলাম যেটা জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা, এই দেখুন এটা এলিফ্যান্ট করিডোর বলে এখানে একটা বোর্ড লাগানো আছে। এটা দিয়ে হাতি পারাপার হয়। জানি না, হয়তো কোনো মুহূর্তে দেখা হয়ে যেতেই পারে। যাই হোক, বুকে ভয়ও আছে অল্প, তবু সাহস নিয়েই যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। দেখা যাক কী অপেক্ষা করছে আমাদের জন্য। আমরা এগিয়ে চলেছি সেই জঙ্গলের ভেতর দিয়ে। বন্ধুরা সবাই আমার থেকে আগে বেরিয়ে চলে গিয়েছে, আমি পেছনে রয়েছি। দেখা যাক, ধীরে সুস্থে যাওয়াই ভালো, তাড়াহুড়ো করা তো একদমই উচিত নয়। তার উপরে জঙ্গলের রাস্তা, যদিও এখানকার রাস্তা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। জঙ্গলের ভেতরে রাস্তাতে কোনো এক ফোঁটাও গর্ত কিচ্ছু নেই, সুন্দর স্মুথ রাস্তা, একদম স্মুথ রাইড করা যায়। তো ওরা কিছুটা এগিয়ে আছে আমার থেকে, যদিও খুব বেশি এগিয়ে নেই। তো সামনে গিয়ে ধরেই ফেলবো আশা করছি ওদেরকে। যাই হোক, আমরা এগিয়ে যাই, দেখি সামনের দিকে কি ওয়েট করছে আমার জন্যে। এই দেখুন, হঠাৎ করে ওরা দুজন দাঁড়িয়ে গিয়েছে, কিছু একটা হয়েছে নিশ্চয়ই এখানে। তো যাই দেখি কি হয়েছে। আচ্ছা, ওরা এখানে একটা ময়ূর দেখতে পেয়ে দাঁড়িয়ে গিয়েছে। যাই হোক, ওরা আবার দাঁড়ালো, ভেতরে যদি বেরিয়ে আসে, দেখলো কিন্তু এলো না। তো এইভাবে জঙ্গল পেরিয়ে আমরা পৌঁছে গেলাম পালামু রিসোর্টের ফোর্টের গেটে। এখান থেকে কিছুটা ভেতরে এগিয়ে যেতে হয়। এখানে দুটি ফোর্ট রয়েছে, তো আমরা প্রথম পুরনো ফোর্টটি দিয়ে উঠবো। দেখি, উঁচু খাড়াই রাস্তা, কোনো সিঁড়ি করা নেই। তো যাই ওপরে উঠি, ওপরে উঠে গিয়ে আপনাদের আশেপাশের ভিউটা দেখাবো আপনাদের। প্রথমেই বলেছিলাম এখানে দুটি দুর্গ আছে। এই দেখুন, এই যে দূরে দুর্গটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে পুরনো দুর্গ, যেটা চৌরা রাজবংশের আগেও ছিল। এটা সমতলে অবস্থিত, বাট আমরা যে দুর্গটাতে উঠছি সেটা হচ্ছে নতুন দুর্গ, যেটি মেদিনী রায়ের আমলেও তৈরি হয়। এটা নতুন দুর্গটাতে আমরা উঠছি, এটা অনেক উঁচুতে অবস্থিত। ঠিক আছে, এটি পালামু ফোর্ট যেটা, সেটা এই দুটি দুর্গ রয়েছে। প্রথমে আপনারা যাওয়ার পথে নতুন দুর্গটি পড়বে, তারপরে আপনাকে পড়বে পুরনো দুর্গ। এটি মানে এখানকার হিস্টোরিক্যাল থিওরি অনুযায়ী এটি 1658 থেকে 1674 সাল পর্যন্ত এই 13 বছর পালামু রাজত্ব করেছিলেন রাজা মেদিনী রায়। তো তিনি প্রতিরক্ষামূলক কাজের জন্য এই দুর্গটি নির্মাণ করেছিলেন। একজন দক্ষ শাসক ছিলেন তিনি। তো যাই হোক, এটি এখন আর কিছুই নেই, ধ্বংসাবশেষ হিসেবে রয়েছে। তাই চারিদিকটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো দেখা যাক আমরা কিছু পাই কিনা এখানে।
দেখুন ছাদটার উপরেও এখানে ঘাসের জঙ্গল হয়ে গিয়েছে। এখানে একটা জিনিস আমার পার্সোনাল ভিউতেই আমি বলছি, এটা প্রপার যদি মেনটেন করে যেতে হয় তো আরও বেশি দিন থাকতো, স্থায়িত্ব আরও বাড়তো। আর এখানে চারদিকে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, শুধু মদের বোতলে ভর্তি, মদের বোতলে ভর্তি, এত মদের বোতল যেদিকেই তাকাবেন আপনি সেদিকেই দেখতে পাবেন। তো সরকারের এই দিক থেকে আমার মনে হয় একটু দৃষ্টি দেওয়া উচিত, কারণ এই ঐতিহাসিক জায়গাগুলোতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা আমার মনে হয় ভালো। তো এখান থেকেও দূর থেকেও দেখাচ্ছি, দেখুন সেই পুরনো কেল্লাটা যেটা নিচে অবস্থিত। তো এই নতুন কেল্লাটা আরও এদিক ওদিক আপনাদের ঘুরিয়ে দেখাবো আমি। চলুন সামনের দিকে এগিয়ে যাই, কতটা যাওয়া যায় দেখি। ভেঙে চুরে গিয়েছে যদিও, আমার নিজেরও ভয় লাগছে, জানি না যদি আবার ভেঙে যায়। তো যাই হোক এগিয়ে যাচ্ছি। এই সামনে কোয়েল নদী আপনারা দেখতে পাচ্ছেন, ওই দূরে দেখা যাচ্ছে। আমার মনে হয় না, এই যে দেখুন, আচ্ছা এই যে যেটা দূর থেকে দেখা যায় গোল যে চূড়াটা, সেটা আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখুন, তারপর আবার সামনের দিকে নিয়ে যাব, দেখা যাক আর কতটা কি দেখাতে পারি আপনাদের। আমরা কেল্লার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে এলাম। এখন প্রায় সন্ধে হয়ে গিয়েছে, সূর্যিমামা প্রায় ডুবো ডুবো অবস্থায়। তো এখানে অ্যাকচুয়ালি সন্ধ্যের পর থাকা বারণ। তো নতুন জায়গা, আমরা যেহেতু বাইরে থেকে এসেছি, তাই এখানে আর বেশিক্ষণ থাকবো না। আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।